Oof. So this is gonna be my first moto vlog to a good position. Okay, Bismillah. I wish my camera is properly working. I don't know about sound. ক্যামেরা ঠিকমতো কাজ করতেছে কিনা জানি না, সাউন্ড ঠিকমতো কাজ করতেছে কিনা জানি না। বনশ্রী থেকে বের হচ্ছি, আমার উদ্দেশ্য হচ্ছে এখন আমি চিটাগং রোডে যাব। ওখানে একজনের সাথে একটা কাজ আছে, দেখা করতে হবে। দেন ওখান থেকে যাব হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জ চাষারা বলে, চাষারা না, পঞ্চবটির দিকে। আই হোপ জায়গাটা পঞ্চবটিতে। এখানে আরেকটা বিষয়, আজকে হচ্ছে 16ই ডিসেম্বর 2025, মহান বিজয় দিবস। তো সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ক্যামেরাটা একবার একটু চেক করতে হবে, ইফ ইট ইজ ওয়ার্কিং প্রপারলি। কিছু দূর গিয়ে দেন ক্যামেরার ডিরেকশনটা চেঞ্জ করব। তখন আর আমার দেখার কোনো দরকার নাই আপনাদের। সো এখান থেকে না নিয়ে স্টাফ কোয়ার্টারে যেতে হবে। স্টাফ কোয়ার্টার থেকে তারপরে চিটাগং রোড যেতে হবে। পেছনের লুকিং গ্লাস, শিট, হায় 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 হায়, আমার এখনই তো অবস্থা খারাপ হয়ে যেত। একটা জিনিস আমি হারাই ফেলাইতাম। আল্লাহ, গাড়ি দাঁড়াইতে হইব। আমি ক্যামেরার যে মাউন্ট কিনছি, মাউন্টে এই যে লুকিং গ্লাস যে থাকে, লুকিং গ্লাসের মধ্যে এই যে এই জিনিসটা, ঠিক আছে, এটা হইতেছে যে এই যে ক্যামেরা যে মাউন্ট করছি, মাউন্টের মধ্যে এইরকম দুইটা দেয়া আছে ফর সেফটি রিজন। এইটা একটু বড় আর একটা আছে একটু ছোট। তো ছোটটা দিয়ে লাগাইছি, আর এই যে বড়টা এটা আমি লুকিং গ্লাসের এইখানে এইরকম করে হ্যাং করে রেখে দিছিলাম। এখন মাত্র চোখে পড়লো যে এই জিনিসটা আমি ব্যাগে ঢুকায় রাখি নাই। সো এখন এটা ব্যাগের মধ্যে ঢুকায় রাখতে হবে আগে। হ্যাঁ, এটা আসলে কোনো উদ্দেশ্যমূলক কোনো ভ্লগ না, এটা একটা র্যান্ডম ভ্লগ। অ্যান্ড দিস ইজ দ্য ফার্স্ট মোটো ভ্লগ। মোটরসাইকেল চালাই অনেক আগে থেকে, মোটরসাইকেল চালানোর বয়স অনেক হয়ে গেছে। মাঝখানে অনেক দিন চালাই নাই, এখন আবার চালাইতে হচ্ছে। ওকে, লেটস গো। তো ভ্লগ মোটরসাইকেলে কখনোই করা হয় নাই, তো এইটা প্রথম, ফার্স্ট মোটো ভ্লগ। আর যেটা বলতেছিলাম, কোনো উদ্দেশ্য নাই, নর্মাল র্যান্ডম। বাট আজকের অকেশনটা ডিফারেন্ট। আই মিন নর্মাল কোনো দিন না আজকে। আজকে আমাদের মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর 2025। তো যে দেশে আমরা, যে দিনে আমরা শত্রুমুক্ত হয়েছিলাম এবং মহান মুক্তিযুদ্ধে বিজয় লাভ করেছিলাম, আজকে সেই মহান দিন। অনেকেই দেখছি লাল সাদা শাড়ি পরে বেরিয়েছে, অনেকেই লাল সবুজের কম্বিনেশনে বেরিয়েছে, পাঞ্জাবি শাড়ি। হ্যাঁ, ভালোই, চারিদিকে একটা উৎসব মুখর পরিবেশ। এবং সর্বোপরি বিষয়টা হচ্ছে যে আজকে সরকারি বন্ধ 16 ডিসেম্বর উপলক্ষে। এই জন্য হচ্ছে যে রাস্তায় গাড়ি ঘোড়া তুলনামূলক কম, জ্যাম ট্যাম কম। আমার সামনে একটা গাড়ি যাচ্ছে, তো এটা একটু বন্ধ করে দিলাম, ঢাকনাটা বন্ধ করে দিলাম একটু। হ্যাঁ, এটার নাম যে কি এটা তো ভুলে গেছি। লুকিং গ্লাস ঠিকমতো কাজ করতেছে। বাইক চালানোর সময় লুকিং গ্লাসে সবসময় চোখ রাখা, এটা কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ, তো ডান পাশেরটা কি অবস্থা, বাম পাশেরটা? হ্যাঁ, ঠিক আছে। আরে ভাই যা না রে ভাই, এই
তো এই যে বামে যদি দাঁড়াইস, সিগন্যাল না দিয়া বামে কাইটা পুরা একেবারে অবস্থা খারাপ করে লাইতেছে। বামে সাইড করছেন ভালো কথা, কিন্তু এইভাবে সাইড করলে তো হবে না ভাইয়া। বামে তো আমার মতো 2-4 জন গরিব আছে, এটা তো দেখতে হবে। ওকে, মাউন্টটা মনে হচ্ছে ভালোই কাজ করতেছে, শুধু একটা ভয় যে কোনোভাবে মাউন্টের যে বলটা যেখানে আটকায় রয়েছে জিনিসটা, এটা যদি কোনোভাবে পড়ে যায় তাহলে ক্যামেরার অবস্থা শেষ, মানে ক্যামেরা ভাঙিয়ে যাইব এতে কোনো সন্দেহ নাই। বাট মাউন্টটা ইটসেলফ অনেক শক্তিশালী, অনেক শক্ত সামর্থ্য, এবং প্লাস্টিকের না, হ্যাঁ মেটালের, মেটাল বডিটা ফুল মেটাল, নবগুলা হচ্ছে প্লাস্টিকের। বাট গুড, এটা হচ্ছে যে মাউন্টটা কেনা হয়েছে মোটো ওলফের। আমিও যদিও খুব ভালো জানি না, বাট মোটো ওলফ নাকি হচ্ছে ব্র্যান্ডেড এবং বেশ ভালো কোয়ালিটি এদের, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও বলতে পারতেছি না, এখন হচ্ছে কনভার্ট করার পরে পিসিতে দেখতে পারবো। আর হচ্ছে যে যাতে হচ্ছে যে জিগজ্যাগ ভিডিও, মানে ভিডিওর স্ট্যাবিলাইজেশন যাতে ভালো হয়, ভিডিও প্লেয়িং স্ট্যাবিলাইজেশন ভালো হওয়ার জন্য এখানে ক্যামেরার সেটিংয়ের যে আলট্রা হাইপার স্মুথ যে মোড আছে ওইটাই অন করে দেওয়া আছে। তো দেয়ার উইল বি দ্য ম্যাক্সিমাম। আর এরপরে আসলে কতটুকু কাজ করা যাবে আই ডোন্ট নো। তবে ফুটেজ আপনারা ভিউয়ার্স যারা দেখবেন তারা হয়তো জাজ করতে পারবেন যে আসলে ফুটেজ কতটুকু স্মুথ এবং আরামদায়ক। এইটা যদি জানান তাহলে হয়তো পরবর্তীতে সেই হিসেবে প্রিকশনস অর সেটিংসটা হচ্ছে যে চেক করে দেন শ্যুট করব। আর অবশ্যই আমার ফার্স্ট মোটো ভ্লগ, এটা আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন লাগতেছে এটা জানাবেন। আর যদি কোনো সাজেশন থাকে যে আরও কিভাবে করলে, কোন টপিকস অর কিভাবে করলে আরও বেটার হবে বা আপনাদের দেখতে আরাম লাগবে, সেটা আপনারা জানাতে পারেন আমাকে। আর হচ্ছে যে র্যান্ডামলি আসলে এইভাবেই হয়তো করব, মাঝে মাঝে রেগুলার বেসিসে হয়তো করা পসিবল হবে না। এরকম অকেশনালি অথবা স্পেসিফিক কোনো একটা টপিক্সের উপরে বা হঠাৎ করে নতুন কোনো জায়গায় যদি বাইক নিয়ে যাওয়া হয়, হ্যাঁ তখন হয়তো করা যাবে। তো মাঝে মাঝে করা যাবে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। তো অলরেডি এখন 3টা বেজে গেছে, 3টা কি 3:30 বাজে? আমার আসলে আরও আগে যাওয়ার কথা ছিল। কয়টা বাজে এখন? ও না, 3টা, প্রায় 3টা বাজে। আরও আগে যাওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেছে। বাট বেসিক্যালি আসলে এই যে মাউন্টটা, আজ বললাম যে আজকে ফার্স্ট মোটো ব্লগ, তো এই মাউন্টটাও আমি কিনছি আজকে প্রায় মনে হয় 15-20 দিন হয়ে গেছে, কিন্তু মাউন্টটা লাগানো হয় না। এই যে এখন তো ভয়টা লাগতেছে, আল্লাহ, এই পুরো হেরিং রাস্তা, কাপড়ের একটা স্ট্রাকচার যেটারে বলে হেরিংবন, সেই হেরিংবন রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমার পেছনে আপনারা দেখেন ভাই কি পরিমাণ ধুলা, রাস্তায় এই ধুলা দিয়া পুরা মনে করেন যে গোসল হয়ে যাবে আর কি। হ্যাঁ, শীতের দিনে যেমন কি হয় যে ঘন কুয়াশার মধ্যে যদি আপনি অনেকক্ষণ বাইক চালান, দেখবেন যে আপনার লোমের মধ্যে শিশির বিন্দু টিন্দু জমা হয়ে যায়। হ্যাঁ, ঘাসের ডগার মধ্যে যেমন হচ্ছে যে শিশির জমা হয়ে থাকে সেরকম। তো এই ধুলার মধ্যে বেশিক্ষণ বাইক চালাইলে দাড়ি, মোষ, চুলের মধ্যে সেম কাহিনী হয়ে যায়। আরে এইরকম রাস্তা কত দূর? আমার মনে হয় বেশি দূর না এরকম রাস্তা। আপনারা একটু জানায়েন যে সাউন্ড ঠিক আছে কিনা, তাহলে পরবর্তী ভিডিওতে আসলে সেটা আমার খুব কাজে দিবে। আর ডেফিনেটলি আমিও চেক করব সাউন্ডের অবস্থা। আমি মোটামুটি প্রিকশনস ভালোই নিছি যে সাউন্ড ভালো আসার জন্য।
যে মাইক ইউজ করতেছি সেই মাইকের সাউন্ড ভালো আসারই কথা। মাইক্রোফোন যেভাবে মাউন্ট করছি বডিতে সেভাবেও ভালো আসার কথা। যাক, হেরিংবন রাস্তা শেষ। ওকে, এখন ভালো রাস্তা। আচ্ছা, অনেকক্ষণ বকবক করলাম, 15 মিনিট অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন আই থিঙ্ক ক্যামেরার ডিরেকশনটা একটু ঘুরাই দিলে বেটার হবে আপনাদের জন্য। সামনে বেশ ভালো ভিউ আছে এই রাস্তাটাতে। আচ্ছা, আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে বনশ্রী থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। সূর্য পিছনে, আই মিন আমার ডান পাশে। এটা এখন একটা ব্রিজ ক্রস করতেছি। এই রাস্তা ধরে সোজা চলে গেলে সামনে মনে হয় একটা জায়গা আছে, নাম বলে আমুলিয়া। আর আমুলিয়া থেকে সামনের দিকে গেলে স্টাফ কোয়ার্টার। যাক, এইদিকে একটু ধুলা কম, এই জন্য ঢাকনাটা এখন একটু খুলে দিই। ঢাকনা খোলার পরে সাউন্ড কেমন আসে জানি না, কারণ আমি তো আপনাদের সাথে কথা বলে যাচ্ছি কথা বলতে বলতে এখন যদি আল্লাহ না করুক এরকম দোয়া কেউ কইরেন না, বদদোয়া কইরেন না আর কি, যে আমার ক্যামেরাটা যদি মনে করেন যে টুস করে দেখা গেল আমি আপনাদের সাথে কথা বলতেই যাচ্ছি আর এই পাশে আমার ক্যামেরা ঠুস করে পড়ে গেল। আল্লাহ, এরকম যাতে না হয়। আমি এমনি গরিব মানুষ, ঠিক আছে, গরিব মানে আল্ট্রা গরিব। আমার যে সামনের দিকের যে ভিউটা আছে সেটা দেখা যাচ্ছে। এখানে আর একটা নদী না খাল, যাই হোক কিছু একটা। আবহাওয়াটা জানি কেমন, পুরো ড্যাম্প একটা আবহাওয়া। আর এদিকে প্রচুর পরিমাণে ধুলাবালি, বায়ু দূষণ। ঢাকা শহরের এখন প্রত্যেকটা রাস্তার মধ্যে অস্বাভাবিক রকমের ধুলা, মানে মাস্ক ছাড়া চলাটা আসলে খুবই কষ্টদায়ক, খুবই কষ্টকর। ডান সাইডটা দেখতে খুব সুন্দর, অনেক কাশবনগুলো সাদা হইলে অনেক ভালো লাগতো দেখতে অবশ্য। রাস্তায় প্রচন্ড ধুলাবালি। এই গাড়ির পিছনে ছিলাম এতক্ষণ, এই জন্য আরো বেশি ধুলাবালি খাইতে হয়েছে। এই গাড়িটারে ওভারটেক করতে হইব, না হলে ঝামেলা করতেছে। রাস্তায় যখন ধুলাবালি থাকে বেশি, প্রত্যেকটা ধুলাকণা মনে করেন যে চোখের মধ্যে এসে যে বাড়িটা দেয়, এটাও তো মনে করেন যে অনেক ব্যথা পাইতে হয় আর কি এটার জন্য। ওই যে সামনে একজন জমিদার ট্রাক কাভার্ড ভ্যান যাচ্ছে, এই জন্য এটার পিছনে সবার যাইতে হইতেছে, সবাই তাকে অনুসরণ করতেছে। সামনে গাড়ি আছে, এই জন্য স্লো করতে হইলো। মোটরসাইকেল আগে চালাইতাম ভাই, উড়া গাড়ির স্পিড না থাকলে মনে হইতো যে দূর, মানে গাড়ি চালাইতেছি না এরকম মনে হইতো। গাড়ি চালাইতে হইলে তো গাড়ির স্পিড থাকতে হবে, বুঝছেন? আর এখন মনে হয় না, ভদ্রভাবে চালাই। এই রাস্তাটা জোস করছে, রাস্তাটা অনেক প্রশস্ত করছে। স্টাফ কোয়ার্টার চলে আসছি প্রায়, সামনেই স্টাফ কোয়ার্টার। তো এখন ক্যামেরা বন্ধ করে দিব, দিয়ে স্টাফ কোয়ার্টার পার হয়ে একটা কাজ আছে, দেন তারপরে যাব পঞ্চবটির দিকে। এখানে আমার টিম আছে, টিমের সাথে কথা বলতে হবে, টিমের সাথে দেখা করতে হবে, টিমের সাথে মিটিং করতে হবে, ঠিক আছে? ক্যামেরা বন্ধ করে দিব এখন।